আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসি বিচিত্র রাগে। তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ছড়িয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয়, নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, সেই পূর্ণতার পায়ে মনুস্থান মাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। সাল 1884। চারপাশের গাছপালা, মাটি, জল, চন্দ্র, সূর্য, গ্রহতারা সব যেমন ছিল তেমনই আছে, কিন্তু তাদের থেকেও সত্যি হয়ে দেহ, প্রাণ, হৃদয়, মনের হাজার রকম ছোঁয়ায় যিনি ছিলেন রবীন্দ্রনাথের ভুবন জুড়ে, সেই নতুন বৌঠানের মৃত্যু। অভিমানে আফিম খেয়ে মারা গেলেন ঠাকুর বাড়ির এক বিমর্ষ করুণ ঘরে কাদম্বরী দেবী। আড়ালে একটা চারা গাছকে রাখলে যেমন সে আলোর খোঁজে মাথা তোলে, কাদম্বরী দেবী না থাকায় অন্ধকারের বেড়া ঠেলে রবীন্দ্রনাথ তেমনই খুঁজে বেড়ালেন এক আলোর পথ। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। মঙ্গল কর, নিরলস, নিঃসংশয় কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে। যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত, নিস্পন্দিত কর হে। নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে। ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়াও এই দর্শনে দীক্ষিত হয়েই জীবন আর মৃত্যু নিয়ে তার নিজের একটা ধারণা গড়ে উঠেছিল। তিনি লিখলেন, সেই অন্ধকারকে অতিক্রম করিবার পথ অন্ধকারের মধ্যে যখন দেখা যায় না, তখন তাহার মতো দুঃখ আর কি আছে। জীবনের মধ্যে থেকে মৃত্যুকে আর দুঃখকে সহজে বরণ করার কথা তিনি বারবার বলেছেন। উপনিষদ থেকে কবিগুরুর ভাবানুবাদ করা এই শ্লোক যেন তার মৃত্যুর চিন্তারই প্রতিধ্বনি। শোনো বিশ্বজন, শোনো অমৃতের পুত্র যত দেবগণ, দিব্যধামবাসী, আমি জেনেছি তাহারে মহান্ত পুরুষ যিনি, আঁধারের পারে জ্যোতির্ময়, তাঁরে জেনে তাঁর পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারো অন্য পথ নাহি। কি আশ্চর্য! চলে গেলেন মৃণালিনী দেবী। মৃত্যু কত অনিশ্চিত! শোকে পাথর রবীন্দ্রনাথ। দর্শনার্থীর ভিড় ফিকে হয়ে গেলে মৃণালিনী সবসময় ব্যবহারিক চটিজুতো জোড়া তুলে দিলেন রথীন্দ্রনাথের হাতে। বললেন, এটা তোর কাছে রেখে দিস, তোকে দিলুম। সাল 1924, 2রা নভেম্বর। মৃণালিনীকে স্মরণ করে আন্দের জাহাজে বসে লিখলেন, তোমার আঁখির আলো, তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশ মনি রেখে গেছো অন্তরে আমার। সঙ্গীহীন জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন, সব মানি, সবচেয়ে মানি, তুমি ছিলে একদিন, তুমি ছিলে একদিন।
নমস্কার।